হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অল ইন ওয়ান অ্যাট দ্য রেট রিম্পাই। সকলকে স্বাগত। তো আজ আমি তোমাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো 100 মুরগি চাষ করতে, 100 ব্রয়লার মুরগি প্রতিপালন করতে আমাদের লাভ কতটা হয় এবং খরচ কতটা, অর্থাৎ লাভ এবং খরচের হিসাব তোমাদের আজকে আমি শোনাবো। তো যারা ছোট চাষি ভাই বা যারা ছোট ছোট খামারি, যারা বাড়ির কাজকর্ম করার সাথে সাথে পরিত্যক্ত অল্প জায়গার মধ্যে 100 মুরগি প্রতিপালন করতে চাইছো, তো তাদের ক্ষেত্রে 100 মুরগি প্রতিপালনে কত টাকা খরচ হতে পারে এবং কত টাকা লাভ হতে পারে, এটাই আমি তোমাদের আজকে বলবো। তো দেখো, 100 মুরগি প্রতিপালন করতে হলে প্রত্যেকটি মুরগি যে পরিমাণ খাবার খাবে, অর্থাৎ 100 মুরগিতে যদি 35 দিনে তোমরা লিফটিং করো বা 35 দিনের মাথায় যদি পাখি তুলে দেওয়া হয়, সেক্ষেত্রে কত কেজি খাবার একটা পাখি খেতে পারে এবং কত গ্রাম বডি ওয়েট আসতে পারে, সেই পরিপ্রেক্ষিতেই আমি তোমাদের বলবো লাভ এবং খরচটা কতটা হচ্ছে। তো যেহেতু সামনেই গ্রীষ্মকাল আসছে, তাই যারা ছোট ছোট খামারি আছো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে পারো পরামর্শ, যে বেশি দিন পর্যন্ত পাখি রাখার সিদ্ধান্ত কেউ নেবে না। মোটামুটি 35 থেকে 36 দিনের মধ্যেই পাখি লিফটিং করে দাও বা পাখি বিক্রি করে দাও। বেশি দিন পর্যন্ত পাখি যদি রাখতে যাও, সেক্ষেত্রে লিটারের কন্ডিশন খারাপ থাকলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তাছাড়া যদি অতিরিক্ত রোদের তেজ থাকে, সেক্ষেত্রেও কিন্তু ফার্মে পাখির নানা প্রবলেম আসবে। তাই পাখি 35 থেকে 36 দিনের মধ্যে যেমনভাবে গ্রোথ আসবে, তার পরের দিকটা কিন্তু সেভাবে গ্রোথ আসবে না। শীতকাল হলে অনেক দিন পর্যন্ত পাখিটাকে বড় করার জন্য রেখে তারপর পাখিটা অনেক ক্ষেত্রে বিক্রয় করা যেতে পারে, তবে গ্রীষ্মকালের দিনে বেশি দিন পর্যন্ত পাখি রাখা উচিত নয়। তো আমি তাই 35 দিনের মধ্যে যে পরিমাণ খাবার পাখি খাবে, অ্যাকচুয়াল 35 থেকে 36 দিনের মধ্যে, সেই পরিমাণ খাবারের একটা হিসাব করি তোমাদের সাথে আমি আলোচনা করব খরচ এবং লাভটা কতটা হবে 100 মুরগিতে। তো দেখো, 100 মুরগি 35 থেকে 36 দিনের মধ্যে মোটামুটি ফিড খাবে পার বার্ড, অর্থাৎ একটি মুরগি ফিড খাবে 3 কেজি 350 গ্রাম হিসাবে, এবং 3 কেজি 350 গ্রাম ফিডের কনজিউম অনুযায়ী, যেহেতু 40 টাকা করে এখন ফিডের দাম, অতিরিক্ত ভালো যদি ফিডটা নিতে চাও বা একটু ভালো গুণাগুণ বিশিষ্ট ফিডটা 40 টাকা যেহেতু দাম, তাই 40 টাকা কেজি হিসাবে 1 কেজি ফিডে তোমার পাখিটা 36 দিনের পাখির মোট ফিড লাগবে 3 কেজি 350, এবং সেই হিসাবে ফিডটার দাম পড়বে 134 টাকা। এবং তার সাথে একটি পাখির দাম পড়বে 28 টাকার মতো, এবং মেডিসিন এবং অন্যান্য খরচ পার বার্ড 3 টাকা হিসাবে ধরা যেতে পারে। যেহেতু নিজেরা চাষ করলে সেক্ষেত্রে কোনো অ্যাডমিন চার্জ লাগবে না, অর্থাৎ দেখাশোনার জন্য কোনো চার্জ লাগবে না। তো তার জন্য কেবলমাত্র প্রত্যেকটা পাখিতে মেডিসিন এবং অন্যান্য আদার্স খরচ নিয়ে, লাইট নিয়ে বা কারেন্ট বিল নিয়ে, এই সমস্ত নিয়ে আমি 3 টাকা হিসেবে ধরেছি। তো 28 টাকা পাখির দাম হলে 3 টাকা তার সাথে যোগ হবে, দিয়ে 31 টাকা মোট লাগবে পার বার্ড। এবং তাহলে 31 টাকা যদি পার বার্ডে লাগে, তার সাথে 134 টাকার ফিড, অর্থাৎ 36 দিনের পাখি একটি পাখি তৈরি করতে মোট খরচ হবে 165 টাকার মতো। এবং 165 টাকা খরচ হলে 3 কেজি 350 গ্রাম ফিড খেয়ে পাখির বডি ওয়েট আসবে, একটি পাখি বডি ওয়েট দেবে 2 কেজি 200 মতো। 2 কেজি 200 বডি ওয়েট আসলে তোমাদের, আমি এটা একটা পাখি পিছু বলছি, তোমরা 100 পাখি পিছু হিসেব করে দেখে নেবে। একটা পাখি পিছু যদি 2 কেজি 200 বডি ওয়েট আসে, সেক্ষেত্রে সেই পাখিটি বিক্রি হবে মোটামুটি, এখন গ্রীষ্মকালের দিনে যেহেতু রেটটা এখন ঊর্ধ্বগামী আছে, অর্থাৎ রেট নিচের দিকে নামছে না, মোটামুটি 95 থেকে 100 টাকার মধ্যে সবসময় রেট আছে। এবং পরবর্তীকালে কিন্তু গ্রীষ্মকালের দিকে রেটটা কিন্তু বাড়বে আরও।
কারণ সেই সময় পাখির মোর্টালিটিটা বেশি হয়। তাছাড়া গ্রীষ্মকালের সময় নানা রকম ওকেশন থাকে। তো সেই কারণবশত আমি বলছি মোটামুটি 90 থেকে 100 টাকার মধ্যে যদি রেট থাকে, সেক্ষেত্রে 2 কেজি 200 বডি ওয়েটের একটা পাখিতে তোমরা প্রায় 200 থেকে 220 টাকার মতো একটা পাখি বিক্রি করতে পারবে। তো আমি যদি 200 টাকাই ধরে নিই, সেক্ষেত্রে পাখির যদি খরচ হয়েছে আমার 165 টাকা এবং 200 টাকা যদি পাখির যদি বিক্রয় মূল্য হয়, সেক্ষেত্রে প্রায় আমার লাভ থাকছে 35 টাকার মতো। অর্থাৎ একটি পাখিতে 35 টাকার মতো যদি লাভ থাকে, তো সেক্ষেত্রে তোমরা 100 মুরগি চাষ করলে 3500 টাকার মতো 100 মুরগিতে লাভ দেখতে পাবে। এবং 100 মুরগিতে যদি ঠিকঠাক মতো মেনটেন্স করে এবং ঠিকঠাক মতো ভাবে পাখি যদি পরিচর্যা করে পাখির তৈরি করা হয়, সেক্ষেত্রে 3500-এর থেকেও একটু বেশি পেমেন্ট বা বেশি লভ্যাংশ তোমরা দেখতে পাবে, প্রায় 4000 টাকার মতো। এইভাবে তোমরা যদি 100-র পরিবর্তে 200 বা 500 চাষ করো, সেক্ষেত্রে একজন মানুষ অনায়াসে 1000 ফার্ম দেখাশোনা করতে পারবে। এবার নিজে করাটা একটু বেশি রিস্কের, তাই সেক্ষেত্রে কোম্পানি চাষ অনেকে করে থাকে। তো তোমরা যদি যারা ছোট ছোট জায়গায় বা যারা বাড়ির কাছাকাছি জায়গায় অল্প করে 100 মতো মুরগি চাষ করতে চাইছো, নিজেদের যে সমস্ত কাজকর্মর পাশাপাশি একটা সাইড বিজনেস হিসাবে, তারা 100 মুরগি প্রতিপালন করলে মোটামুটি 3500 থেকে 4000 টাকার মতো লাভ তোমরা দেখতে পাবে। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য, এবং তার সাথে সাথে অবশ্যই আমার ভিডিও একটা লাইক দিয়ে দেবে। ধন্যবাদ।